গাইস দেখো দেখো বন্ধুরা, এখানে আমি একটা বক্স খুঁজে পেয়েছি। এই বক্সের গায়ে কিডস লেখা। তো এটা অনেক সুন্দর একটা বক্স পেয়েছি। তো চলো আমরা এটাকে আনবক্সিং করি। এটাকে একটা জায়গায় আমরা ফার্স্টে বক্সটা আনবক্স করি। ফার্স্টে আমার এই বক্সটা খোলা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। তো আগে চলো আগে আমরা এখানে দেখি বক্সটা এখানে কে ফেলে গেল, এখানে কিডস লেখা। ফার্স্টে বক্সটা খুললাম। ওয়াও গাইস, অনেকগুলো অ্যানিমেলস আছে। দেখো তোমরা কত সুন্দর সুন্দর অ্যানিমেলস। তো আমি এখানে অ্যানিমেলসের নাম সব বলতেছি। তো প্রথম অ্যানিমেলের নাম হলো ডাবল আছে, তো আমি এগুলো ডাবলটাই বের করতাম। দেখো বন্ধুরা, এটা হলো দুইটা জিব্রা। দুইটাই জিব্রা। এটা আফ্রিকায় পাওয়া যায়। তো আমি আরও খোঁজ দিই, আমি একটা খরগোশ খুঁজে পেলাম। বাহ দেখো তোমরা, সুন্দর অসাধারণ এই খরগোশটি। আমি খরগোশটি একটু সাইড রাখলাম। আরেকটি প্রাণী হলো রাইনোসরাস। মানে গন্ডার আর কি। গন্ডারটি অনেক সুন্দর, দেখো কি সুন্দর প্লাস্টিকের একটি গন্ডার। এই গন্ডারটি অনেক সুন্দর গাইস। এই গন্ডারটি অনেক পছন্দ হয়েছে। আপনাদের এই গন্ডারটি কেমন লাগলো আমাকে